আসসালামু আলাইকুম। তো এখানে দেখতে পাচ্ছ পুঁটি মাছ। এগুলো আমরা বাজার থেকে নিয়ে এসেছি ভাজি খাবো বলে। তো এগুলো কাটতে মেজাজটা বিগড়ে গেছে। তো অনেক কষ্ট করে কেটেছি ভাজি খাবো বলে শুধুমাত্র। তো এর মধ্যে আরেকটা ঘটনা ঘটলো, ওটা দেখে আরো আমার মেজাজ বিগড়ে গেছে। খালু বাজার থেকে মুরগির মাংস এবং হাঁসের মাংস নিয়ে এসেছে। মানে এগুলো আস্ত নিয়ে এসেছে। এগুলো কাটবে কে? মানে খাওয়ার মানুষ আছে, কাটার মানুষ নাই। তো যাই হোক, এটা আমরা আমাদের আন্টিকে দিয়ে কাটিয়েছি। তো আন্টিরও অনেক কষ্ট হয়েছে এটা কাটতে। তো এই মুরগিটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় 5.5 কেজি ওজন ছিল মুরগিটির। তো এই মুরগিটা কিন্তু চীনা মুরগি ছিল। যারা খেয়েছো কমেন্ট করবে। তো এটা কাটা হতে ওদিকে দেখলাম খালা আবার পুঁটি মাছ ভাজি হতে দিয়ে দিয়েছে। তো খালা আবার বললো যে এগুলো নাকি সিম দিয়েও রান্না করবে, সিম দিয়ে পুঁটি মাছ বলে মজা লাগে। তো আমরা সিম দিয়ে রান্না করতে থাকি। ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।